এটা আমার লাইফের অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা আজকে হলো। দা কেমন ঘুরলে? খুব ভালো। ক্যাম্পটা কেমন? ক্যাম্পটা খুবই ভালো, অতিরিক্ত ভালো। অতিরিক্ত ভালো। ঘোরাটা খুব ভালো। আর খাওয়া দাওয়া কেমন? খাওয়া দাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, অসাধারণ কোয়ালিটি। সন্ধ্যেবেলায় যেটা একটা চিকেন বারবিকিউ খেয়েছিলাম, তার দরুন রাতেও ভালো করে খেতে পারিনি, আর সকালেও ভালো করে খেতে পারছি না। খুব চেষ্টা করছি, ওই জন্য এখন হেলদি খাবার পরোটা। পুদা তুমি কেমন খেলে? খুব ভালোই খেয়েছি, খুব ভালো লেগেছে, জায়গাটাও খুব ভালো এবং এখানকার মানুষজনের বা এখানে যারা সার্ভ করছে তাদের ব্যবহারও খুবই ভালো, খুব ভালো লেগেছে। কাছাকাছি বিচ, একদম পেছনে গেলেই 2 মিনিটের মধ্যেই বিচ পৌঁছে যাওয়া যায়। ভালো লাগবে, এলে একদিনের জন্য খুব ভালো। আর খাওয়া দাওয়াও অপুরন্ত, মানে ঠিকঠাক। হ্যাঁ ঠিকঠাক, স্বাদও ভালো আর জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে বাজার, মাই ইকো ক্যাম্পের খুব কাছেই বাজার, মানে পায়ে হেঁটে 5 মিনিট, আর বাইকের হাওয়াটা দিয়ে নিলাম চেক করে। জায়গাটা গ্রামের একদম শেষ প্রান্তে, নিরিবিলি, স্নিগ্ধ, সবাই, আশেপাশের লোক খুব ভালো। এই এদিকে কোথায় বিচে যাবে না একবার? একটা বাঘ মেরে নি, ওদিক দিয়ে বেরো, ও যেদিক দিয়ে এসছি। হ্যাঁ চলো একবার ঘুরে নি। দেখি দাও জাঙ্গি, আগে আমি যাই, দাও যাওয়া যায় কিনা দেখি। অসাধারণ ব্যাপার, যাওয়াটা উচিত ছিল না, ওদিক দিয়ে যাওয়া যেত। একটু অফ রোডিং মনে হয় করতে হবে।
অসাধারণ জায়গা, একটা ভিডিও হয়ে যাক। সারি সারি লাল কাঁকড়া সব দৌড়চ্ছে এখন গর্তের দিকে। এটা আমার লাইফের অনেক দিনের ইচ্ছে ছিল, সেটা আজকে হলো। জানি না লিগাল কিনা, এবার এখানটা খুব শক্ত, মানে বেডটা খুব শক্ত, অসুবিধা হওয়ার কথা না। আর লোকালরা এখানে বাইক চালাচ্ছে। কালকে এই সামনে যে নৌকাটা, ওখানে গেছিলাম, জল আস্তে আস্তে বাড়ছে, আরও এতটা চলে আসবে, সামনেই চলে আসবে। সুন্দর জায়গাটা দেখুন, পুরোটা এরকম ঝাউ গাছে ভর্তি, লোকে আশেপাশের লোকেরা খুব ভালো। এখানে একটা কমিটি আছে, জমি কমিটি, তারা কন্টিনিউয়াসলি এটাকে পরিষ্কার রাখে। আর একটা ইনফরমেশান আছে, আর পূর্ণিমার চাঁদ, রাস পূর্ণিমায় দুদিন এখানে খুব বড় করে মেলা হয়, ওই বাগদা বিচের ঠিক সামনেটায়। ওখানে পিকনিক মতো করতে পারেন। আর মেলার প্রচুর দোকান বসে, আশেপাশে যত ট্রাইবালরা আছে, উড়িষ্যা জুড়ে যে ট্রাইবালরা আছে, তারা বিভিন্ন তাদের হ্যান্ডিক্রাফটগুলো নিয়ে বিক্রি করে। আপনারা চেষ্টা করবেন এরপর থেকে যেন ওখানেই এসে আপনারা ওখানে এসেই যেন আপনারা ওই দুটো দিন খেয়াল রাখবেন, যেন রাস পূর্ণিমার দুটো দিন এখানে এলে এখানকার মেলা, এখানকার যে পরিবেশ বা এখানকার যে কালচার, সেই কালচারটাকে আরও ভালোভাবে আপনারা এনজয় করতে পারবেন। আর এখানে স্যান্ড আর্টিস্টরা আসে, ওখানে স্যান্ড করে, স্যান্ডের আর্ট করে। আমাকে টিকিট দেয়নি।
হ্যাঁ হ্যাঁ আগে আমি তুলে নিয়ে যাই, এবার এডিট করবো যখন। আরে হ্যাঁ গো, ও বাবা ঠিক আছে, হ্যাঁ ওষুধ এখানে কিনে দিয়েছিলাম।